হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে গ্রাম বাংলার অসাধারণ মেঠোপথ এবং মেঠোপথের মধ্যে দিয়ে রাস্তা, দুপাশে অপরূপ প্রকৃতি এবং জমির ফসল এগুলো আপনাদেরকে দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এখন আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, পাশে থাকা লাল সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন অসাধারণ এখানে কিন্তু পোল্লা গাছ লাগানো হয়েছে এবং এর পাশে কিন্তু মরিচের ক্ষেত, বাতাসে দুলছে পোল্লা গাছের ফুলগুলো কিন্তু খুবই সুন্দর, মনোমুগ্ধকর প্রকৃতি। এপাশে কিন্তু মরিচের ক্ষেত। এক অসাধারণ প্রকৃতি গ্রাম বাংলার, দেখতেই থাকুন। এগুলো কিন্তু নেপিয়ার ঘাস লাগানো হয়েছে, সুন্দর মনোরম বাতাস। এটা কিন্তু পটলের ক্ষেত, দেখতে পাচ্ছেন পটল ধরেছে। খুবই সুন্দর মরিচ। গ্রাম বাংলার খুবই মনোমুগ্ধকর দৃশ্য। কিন্তু এর পাশে কিন্তু সুন্দর একটি বাবলা গাছ, সেখানে পাখির কিচিরমিচির আওয়াজ। এর পাশে কিন্তু দেখতে পাচ্ছেন বেগুন ক্ষেত। সাদা মেঘ কিন্তু আকাশে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দৃশ্য। খুবই সুন্দর গ্রাম বাংলার মেঠো প্রকৃতি এবং ফসলগুলো কিন্তু অসাধারণ। এই মাঠে বিভিন্ন ধরনের ফসল চাষ করা হয়ে থাকে, দেখতে পাচ্ছেন বেগুন। অনেক সুন্দর সুন্দর সবুজ গাছপালা কিন্তু এখান দিয়ে
মুগ্ধকর বাতাস। মেঠো পথের মধ্যে দেখুন কত সুন্দর শাপলা ফুল, খুবই চমৎকার দৃশ্য। কিন্তু শাপলা ফুলগুলো দেখুন খুবই সুন্দর প্রকৃতিতে। অনেক সুন্দর শাপলা ফুল। এখান দিয়ে কিন্তু বর্ষার সময় কিন্তু একদম ডুবে যায় সারা মাঠ, এখনো বর্ষার পানি আসেনি। খুবই সুন্দর চমৎকার দৃশ্য, আপনারা দেখতে থাকুন। ফুলগুলো খুবই সুন্দর, সাদা ফুল শাপলা। হালকা হালকা বাতাস প্রবাহিত হচ্ছে কিন্তু এই মাঠের মধ্যে দিয়ে। খুবই সুন্দর প্রকৃতি। মাঠের মধ্যে কিন্তু সুন্দর একটি গাছ দেখতে পাচ্ছেন, চারিদিকে সুন্দর মাঠঘাট। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের ভালোই লেগেছে। আজ এ পর্যন্তই গ্রামের প্রকৃতি নিয়ে ভিডিও। আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।